যে তিনটে পদ্ধতি অনুসরণ করলে আপনারা 1-2 দিনের মধ্যেই কফ, সর্দি, কাশি, ঠান্ডা লেগে থেকে রেহাই পাবেন। প্রথম পদ্ধতি হলো একটি পাত্রে 1 গ্লাস জল নিয়ে তাতে কিছুটা আদা টুকরো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 6-7টা তুলসী পাতা, 1 চামচ গুলঞ্চ পাতার রস ও 4-5টা লবঙ্গ দিয়ে ভালো করে গরম করতে হবে ঢাকনা লাগিয়ে, যতক্ষণ না ওই পাত্রে থাকা জল 4 ভাগের 1 ভাগ হচ্ছে। তারপর ওটা নামিয়ে ভালো করে ছেঁকে 1 চামচ মধু ও কিছুটা লেবুর রস মিক্সড করে আমাকে খেতে হবে। দ্বিতীয় পদ্ধতি হলো একটা কেটলিতে 500 ml জল নিয়ে ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। তারপর ওটা নামিয়ে একটা তোয়ালা নিয়ে মুখ ঢেকে কেটলির কাছে মুখ নিয়ে গিয়ে ওই বাষ্প নাক দিয়ে আস্তে আস্তে টানতে হবে ও আস্তে আস্তে ছাড়তে হবে। এইভাবে টানা 8-10 মিনিট করলে আপনার সমস্যার সমাধান অনেকটাই হয়ে যাবে। তৃতীয় পদ্ধতি হলো একটা পাত্রে 1 গ্লাস জল নিয়ে তাতে 9-10টা তুলসী পাতা ও 3-4টে বাসক পাতা নিয়ে ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না ওই জল 4 ভাগের 1 ভাগে পরিণত হচ্ছে। তারপর ওটা নামিয়ে ভালো করে ছেঁকে 1 চামচ মধু মিশিয়ে খেতে হবে।